সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 14ই আগস্ট, রোজ শনিবার। আমি খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি জাকির ডেইরি ফার্ম। আর এই জাকির ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। হাটের সাথে এই খামারটির অবস্থান। আর এই খামারটি পরিচালনা করে থাকে জাকির ভাই। উনি মূলত এখান থেকে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। উনি একজন গরু বিক্রেতা। উনি দীর্ঘদিন ধরে এই গরু কেনা বেচা করে আসতেছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো জাকির ভাইয়ের কাছে বেশ কিছু ষাঁড় বাচ্চা রয়েছে এবং শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং শাহিওয়াল বকনা বাচ্চা রয়েছে, যা আমরা আপনাদেরকে দেখাবো। এগুলোর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। বর্তমানে প্রচুর পরিমাণে লাল গরুর চাহিদা রয়েছে। এগুলোর রোগবালা এগুলো কম হয়ে থাকে। আর ষাঁড়গুলো মনে করেন যে কুরবানির জন্য খুবই চাহিদা থাকে, এই জন্য এই বাচ্চাগুলোর চাহিদাটাও বেশি। তো বর্তমানে জাকির ভাইয়ের কাছে কী ধরনের ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, শাহিওয়াল এবং বকনা, এগুলোর দাম কেমন, আশায় বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতি সপ্তাহে তো আসা হয়, দর্শকদেরকে আপনার গরুগুলো দেখানো হয়। প্রচুর পরিমাণে গরু থাকে আপনার কাছে, যার কারণে প্রোগ্রাম দুইটা করতে হয়। জি ভাই, প্রোগ্রাম দুইটা করতে হয়। আগে তো ধরেন সাদা কালোর বকনা বাছুরের ব্যবসাটা বেশি ছিল জোরে। এখন তো দর্শক ধরেন লাল গরুটা একটু বেশি চাই, লাল গরুর প্রতিবেদনটা একটু ভিন্ন করতে হয়। আর লোকে দুইটা একসাথে করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। দর্শক এত বড় ভিডিও দেখতেও চায় না। দর্শক কমেন্টে খালি বলে যে ভাই ভিডিওটা একটু ছোট করেন, ভিডিওটা একটু ছোট করেন, এই জন্য দুইটা করা হয়। তো আজকে আমরা কোন গরুগুলো দেখাবো দর্শকদেরকে? আজকে লাল গরুগুনা দর্শককে দেখান, কালকে আমি সাদা কালো গরুগুনা দেখান। ফিজিয়াম 4টে মুন্ডি বাচ্চাও আছে আমার কাছে। মুন্ডি বাচ্চাও আছে? জি। আচ্ছা আচ্ছা, তো যেহেতু আজকে লাল গরুগুলো দেখাবো, এটা নিয়ে কথা বলি। তো লাল গরু কতগুলো আছে? লাল গরু 83টা আছে। 83টা লাল গরু? অনেক গরু। জি, লাল গরু 83টা আছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সবই শাহিওয়াল। 83টা গরু অত গরু দেখান যাবে না ভাই, হয়তো গোটা 40 গরু দেখাইতে পারেন। লড়ের দাম দেবো, ওই 1 লট দিয়ে আপনি দেখাই দেবেন। একটা দেখাইতে গেলে দাদু ভাই ভিডিও মেলা বড় হয়ে যায়। আপনারও কষ্ট, আমারও কষ্ট। আর দর্শক ভাই ওরও সময় লস, এত সময় নিয়ে দেখতে চায় না। জি জি জি। আচ্ছা, সেই হিসাবে এখন লাল গরুর বাজারটা কেমন যাচ্ছে, যেহেতু চাহিদা বেশি? লাল গরুটার উদ্দেশ্য হইলো গরুটার তো রোগ ব্যাধি একটু কম হয়, জ্বর জাপটা আসে না। মনে করেন গরুটার সুস্থ শরীর বেশি থাকে। ওই গরুটা মনে করেন গ্রামগঞ্জের লোককে নিয়ে পুষছে, কিছু লাভবান হচ্ছে। লাল বকনা বাছুর আছে, ষাঁড় বাচ্চা আছে, বুঝেছেন? এই বিভিন্ন কোয়ালিটির আর কি গরু আছে দাদা। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে দেখাই। দেখেন, আসেন। প্রথমে একটা বকন দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। এটা শাহিওয়াল বাচ্চা ভাই। শাহিয়াল বাচ্চা না? জি। 1 নাম্বার বাচ্চাটা? জি। মানে লট আকারে দেখাবো 1 নাম্বার লটটা? হ্যাঁ, 1 নাম্বার লট 10টা বাচ্চা আছে দেখায়। 1 নাম্বার লটে? জি। আচ্ছা, বয়সটা কেমন এটা? বয়স ধরেন 8 মাস হয়েছে। 8 মাস হবে না? জি। শাহিয়াল বকন। জি। দামটা একটা চাবেন না লট আকারে চাবেন? দাম 10টা বাচ্চা 1 লট আমি 56 করে দাম। 56,000 টাকা লট? জি। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম বাচ্চাটা দেখালাম, তো দ্বিতীয় বাচ্চাটা দেখাই। দ্বিতীয় বাচ্চাটাও দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন? এটাও 8 মাসের বাচ্চা। এটাও 8 মাসের বাচ্চা। জি। শাহিয়াল বকন দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বকন। এটা 2 নাম্বার বকনটা দেখতে পাচ্ছি। 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। দর্শক 3 নাম্বার বকনটি দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন? এটা 8 মাসের বাচ্চা। এটাও 8 মাস। দর্শক এটাও 8 মাস। শাহিয়াল বকন 3 নাম্বার বকনটি দেখতে পেলেন। 4 নাম্বার বকনটি দেখতে পাচ্ছি আমরা। জি। এটার বয়সটা কেমন? এটা 8 মাস বয়স ভাই। 8 মাস শাহিয়াল বকন। জি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন লট আকারে দামটা চাচ্ছে 56,000 টাকা পিস। এটা 4 নাম্বারটা দেখতে পেলেন। তো 5 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা। দর্শক 5 নাম্বার বাচ্চাটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বকন। এটার দামও চাচ্ছেন 56,000, মানে লটটা পুরো লটটাই 10টা লট 5টা দেখালাম দর্শকদেরকে। জি। তো দর্শক চলুন পরবর্তী 5টা দেখাই। প্রথম 5টা দেখতে পেলেন আপনারা, পরবর্তী 5টা দেখাই। 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। জি ভাই, প্রথম এটাও লটের। 56,000 দাম। এটাও 56,000। জি জি জি। দর্শক 6 নাম্বার বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও 56,000 টাকা দাম চাচ্ছে, শাহিয়াল বকন। দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি বাচ্চা। এটাও 56,000 চাওয়া দাম লটে। এটা 10টা লট। এটা আমরা প্রথম লটটা দেখাচ্ছি। 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই আমরা। 7 নাম্বারটা, এটার বয়সটা কেমন? এটাও ধরেন রেডি বাচ্চা।
এটা রেডি বাচ্চা না? জি। আচ্ছা আচ্ছা, এটাও 56,000। এটাও 56,000। এটা 7 নাম্বার লটের। জি। দর্শক এটা লটের 7 নাম্বার। 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা লটের। এটার বয়সটা কেমন? ধরেন 10-11 মাস হয়েছে। 10-11 মাস হয়েছে না? রেডি। এটাও 56,000। এটা 56,000। 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন। তো এই সাইডে 9 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা লটের। এটাও 56,000 টাকা দাম। দেখেন বাচ্চা কত সুন্দর, নাভি কম্বল সব দেখেন। দর্শক দুধের ওলানটাও দেখতে পাচ্ছেন। আসলে সাহেল বকনগুলোর ওলানগুলো খুবই ভালো হয়ে থাকে। 9 নাম্বার বাচ্চা, দাম চাচ্ছে 56,000 টাকা। বয়সটা 9 মাস। 9-10 মাস হয়েছে। 9-10 মাস হয়েছে। 10 নাম্বার এই প্রথম লটের লাস্টের বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটাও 56,000 টাকা দাম ভাই। এটাও 56,000 টাকা চাওয়া দাম। জি। বয়সটা কেমন এটার? কিন্তু আমি যে দাম চাচ্ছি বুঝেছেন, লোকে কিন্তু এই গরু চায় 70-75 করে। কথাটা বুঝতে পারলেন? আপনারা আবার বুঝাই দিই, আমি দর্শককেও বুঝুক, দর্শক বাদে আমার কথা শুনে। আমি যে 56,000 10টা বাচ্চার দাম চাইছি, এই যে বাচ্চা দেখাইছে আবার 5টা, এই 5টা কিন্তু আবার যদি কোনো ভাই কাটতে নেন তাই 75 করে দাম নেব। কিন্তু আমি লোয়াডে 10টা বাচ্চা ছোট বড় সব মিলিয়ে, হ্যাঁ, 2টা বাচ্চা আমার একটু ছোট আছে। 2টা বাচ্চা আর আপনাকে যে বাচ্চা দর্শক আমি দেখাইছি, হ্যাঁ, বাচ্চাগুলোর দিক তাকান। কিন্তু সবাই কিনলে হবে না, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল কিনে সেটাকে দেখতে হবে। হ্যাঁ, কে অরিজিনাল কিনে সেটা আমরা দেখতে হবে। মনে করেন লোকে কিন্তু ও চায় 75-65 বুঝেছেন, কিন্তু আমি 10টা বাছুর উপরে কিন্তু 10,000 লাভ হিসাবে কিন্তু আমি দাম চাইছি। কিন্তু এক দশক 10টা বাচ্চা নিয়ে খামার করে যদি 10টা বাচ্চা আবার পেটে হয়, কিছু জীবনে করতে পারবো। আর এই যে বাচ্চা যদি আমি 80-85 করে বিক্রি করি, তাহলে ওই লোক মরে যাবে। লাভটা সীমিত করতে হবে, বুঝেছেন? টাটকা কথা বোঝেন। হ্যাঁ, আমার আপনাদেরকে খামারিদেরকে বাঁচাতে হবে। এই আমার দেখা দেয় কিন্তু অনেক লোক সাইওয়াল বাছুর কিনতেছে, কিন্তু এরা কিন্তু গরু কিছুই চেনে না, বুঝলি? সবের আমি আত্মে খড়ি দেওয়াছি। কিন্তু যাই হোক, আপনি বাচ্চার দিক তাকাই দেখেন, বাচ্চা কি বাচ্চা ডানো মাত্র বাচ্চা হইতে জিনিস হইতে হবে ভাই। বুঝতে এই জন্য আমি 56 করে আমি রেট দিছি। কিরকম 1,000 করে লাভ হোক তো আমি গরু বিক্রি করি। হালকা সামান্য একটু আমি ছাড় দেবো। এই তো আমি 56 রেট দিছি। আপনারা যদি বলেন অমুক সময় না, 56,000 রেট হালকা 10টা বাছুর আমি 10,000 ছাড়িয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তার মানে 55 হলে? হ্যাঁ, 55 বিক্রি করবো। যদি কোনো ভাই কোনো দর্শকের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, আর ভালো লাগবে না কারণ আর দরকার নেই। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী লটটা দর্শকদেরকে দেখাই। দেখাচ্ছি একটা গির বাচ্চা দেখতে পাচ্ছি ভাই আমরা। জি। আচ্ছা আচ্ছা, গির শাহিওয়াল, মানে গির সার বাচ্চা, গির সার বাচ্চা দর্শক দেখেন। আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়স কত? 7 মাস হয়েছে। 7 মাস হয়েছে। গির সারগুলো তো অনেক বড় হয়, লম্বা চড়া হয়, হাত পাগুলো অনেক লম্বা দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন? এটা জোড়ায় দাম রাখছি 1,30,000 জোড়া দাম। জি। তো পরেরটা একটু দেখাই দর্শকদেরকে। এটার বয়সটা কেমন? এটা 7 মাস। এটাও 7 মাস। জি। এই জোড়াটা দাম রাখছেন 1,30,000 টাকা। জি জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি। দর্শক 1,30,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো ওই সাইডেও তো 2টা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কে? 2টা গির বকনা। এই 2টা আবার গির বকনা? বকনা মেয়ে। গির 2টা সার দেখলেন, গির 2টা বকনা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার? এর বয়স ধরেন 6 মাস হইতে পারে, এটার বয়স ধরেন 7 মাস হয়েছে। 6 মাস 7 মাস। দামটা কেমন চাচ্ছেন? 2টার দাম চাইছে 1,10,000 জোড়া দাম। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? নিতে পারবে। দর্শক 1,10,000 টাকা জোড়া দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। আরেকটা সার দেখতে পাচ্ছি ভাই আমরা। এটার বয়সটা বাচ্চা ভাই? শাহিয়াল না? জি। বয়সটা কেমন এটার? বয়স 10 মাস। 10 মাস শাহিয়াল বাচ্চা। জি। সার বাচ্চা। জি। এটার দামটা কেমন রাখছেন? এটা আমার এনে 7টা লট আছে, 65 করে দাম। 65,000 টাকার লট। জি। আচ্ছা আচ্ছা, তো একটা একটা দেখে আমরা। এটার বয়সটা কতদিন? 10 মাস। 10 মাস। 65,000 টাকার লটের প্রথম বাচ্চা দেখতে পাচ্ছি। এটা 3 নাম্বার লট। যাও এটা নাও। হ্যাঁ, পরের বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা 65,000 দাম। বয়সটা কেমন? 10 মাস। 10 মাস। 65,000 টাকা। নেন। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি। তো পরে 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। একটু পরে 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা 65,000 দাম। বয়সটা কেমন? 9 মাস। 9 মাস। 65,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক লটটা দেখতে পাচ্ছেন, লটের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা 65,000 টাকা দাম।
এটাও 65,000 টাকা দাম চাচ্ছে, যেহেতু লট আকারে চাচ্ছে দর্শক, সেখানে ছোট বড় সব মিলানোই থাকবে। তো এটার বয়সটা কেমন? এটা ধরেন 8 মাস 8.5 মাস এরকম হয়েছে। 8 মাস 8.5 মাস, এটাও 65,000 টাকায়। জি। পরের বাচ্চাটা দেখতে পাচ্ছি, পরের বাচ্চাটা 65,000 দাম, 10 মাস বয়স। 10 মাস বয়স, 65,000 টাকা চাচ্ছেন। জি। এটা হলো গিয়ে দর্শক 5 নাম্বার বাচ্চা। তো দর্শক চলুন 6 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। এই যে 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই আমরা। জি ভাই, এটা মাশাআল্লাহ 10 মাসের বাচ্চা, খুবই ভালো বাচ্চা দেখেন। শাহিয়াল। জি, এর শাহিওয়াল। জন্য শাহিয়ালের এত সুনাম, যে দৈহিক বৈশিষ্ট্যটা মানে কালারটা দেখতে অনেকটাই সুন্দর। খুবই ভালো বাচ্চা দাদা। এটার বয়সটা 10 মাস। জি। এটাও 65,000 টাকার লটেই। এটাও 65 লট, এটাও 65,000 লাভ। পরেরটাও 65 লট। হ্যাঁ, এটা 10 মাসের বাচ্চা দেখেন। খালি এই 7টার ভিতরে 2টা বাচ্চা একটু ছোট, আর 5টা বাচ্চা একই সমান বাচ্চা দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন 65,000 টাকার লটের 7 নাম্বার বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা 65,000 টাকার সার বাচ্চার লট গেল। জি। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জি। আরেকটা সার দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা শাহিওয়াল বাচ্চাই আমি বলি, কিন্তু কিছু লাগতেছে বা আমার মিক্স কিছু আছে। মানে থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে। জি জি। মানে আপনি শাহিয়ালি বলতেছেন। জি। যদি ব্রাহ্মার থাকে ভালো, না থাকলে নাই। নাই। বয়সটা কেমন এটার? বয়স ধরেন 11 মাস বয়স। 11 মাস বয়স না? জি। দামটা কেমন রাখছেন? দাম চাচ্ছি 1,30,000। 1,30,000 টাকা। জি। বাচ্চা দেখেন এখন লাইভ ওয়েট আছে ধরেন 5.5 মণ। লাইভ ওয়েটটা জি। দর্শক দাম চাচ্ছে 1,30,000 টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারেন। তো দর্শক চলুন আরো কিছু গরু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন? এটার বয়সে ধরেন 12 মাস হইতে পারে ভাই। শাহিয়াল। শাহিওয়াল বাচ্চা। 12 মাস বয়স। জি। দেন বন্ধু। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি ভাই ছোট দাম, কত? 85,000 টাকা দাম পড়বে। 85,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ। দর্শক। 85,000 টাকা দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। তো দর্শক পরবর্তী আরেকটা সাইড আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর একটি বাচ্চা। এটাও তো শাহিয়াল না ভাই? জি, এটাও শাহিওয়াল বাচ্চা। দর্শক এটাও না, ওইটা শাহিয়াল। না। জি। এটার বয়সটা কেমন? এটাও 12 মাস বয়স। এটার দামটা কেমন রাখছেন? এটাও 85,000 টাকা দাম। এটাও 85,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর 3টে গরু আছে ভাই, দেখাচ্ছি। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা শাহিওয়াল বাচ্চা ভাই। শাহিয়াল সার, কালো সার এটা। জি জি। কালো শাহিয়াল। জি। বয়সটা কেমন এটার? বয়স 12 মাস হয়েছে। 12 মাস হয়েছে। জি। দামটা কেমন রাখছেন এটার? এটা জোড়ার দাম দিচ্ছি ভাই। জোড়া না? এটা দেখতে পাচ্ছি, আর পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছি দর্শক, এটাও তো শাহিয়াল। জি, শাহিওয়াল বাচ্চা। এটার বয়সটা কেমন? এটা 12 মাস বয়স। 12 মাস বয়স। জি। এটার দামটা কত রাখছেন? এই দুইটার দাম পড়বে 1,70,000, 85 করে পিস। 85,000 টাকা পিস, 1,70,000 টাকা দাম চাচ্ছে। জি জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি। তো আজকের সংগ্রহ কি এই পর্যন্তই? না, 2টা বাচ্চা আছে, আর আবার ছোট এক লট আছে এখনো। আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শক এই দেখাই দুনিয়া আপনাদেরকে। নিয়ে পরবর্তী আরেকটা সার দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা শাহিওয়াল বাচ্চা ভাই। শাহিয়াল বাচ্চা না? জি। বয়সটা কেমন এটার? অরিজিনাল শাহিওয়াল কিনা সেটা দর্শককে দেখান। অরিজিনাল শাহিয়াল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো পার্সেন্ট আছে এটার। বয়সটা কেমন এটা? 10 মাস বয়স। দামটা কেমন রাখছেন? এইটার এটা জোড়ায় দাম ভাই। জোড়া দাম চাবেন? জি। মাশাআল্লাহ। পরেরটা? পরেটা দাম 12-13 মাস হয়েছে ভাই। 12-13 মাস না? জি দাদা। শাহিয়াল। জি। মানে শাহিয়াল না, শাহিয়ালের সাথে দেশালের মিক্সড আছে একটা, খুব ভালো একটা কম্বিনেশন আছে। আসলে এই গরুগুলো দেখতে যখন কোরবানির জন্য তৈরি অনেকটাই বড় সড়ো হয়। জি। এটার দামটা কেমন রাখছেন? এই দুইটা 1,70,000 টাকা দাম। দুইটা 1,70,000 টাকা দাম রাখছে। দর্শক ঢাকার ভিতরে যে বড় বড় খামারি রয়েছে তারা এই গরুগুলো খুবই বেশি লালন পালন করে। কোরবানির ভিতরে এই গরুগুলো চাহিদা সব থেকে বেশি থাকে, অনেক বড় সড়ো হয়। যা। দাম চাচ্ছে 1,70,000 টাকা জোড়া। তো দর্শক চলুন আরেকটা লট আছে, তো দেখে এই পর্বটা আমরা সমাপ্ত ছোট করি। একটা লট আছে ভাই। এটা লাস্টের লটটা আজকের দেখতে পাচ্ছি। লাস্টের লট দর্শকের জন্য অনেক গরিব মানুষ আছে, খামার করতে চাচ্ছে পারছে না দাম বেশির কারণে। একটা ছোট লটে 7টা বাছুর আছে, 6টা ষাঁড়, একটা বকনা বাচ্চা। কত টাকার লট এটা? এটা 46,000 করে যাই লট। আচ্ছা, এটা তো শান না? এটা ষাঁড় বাচ্চা দেখেন। সবই তো শাহিয়াল। জি। বয়সটা কেমন এটা? এটা ধরেন 8 মাসের বাচ্চা। 8 মাসের বাচ্চা, 46,000 টাকা। জি। পরের বাচ্চাটা? এটা 8 বয়স? মাসের বাচ্চা। এটাও 8 মাসের বাচ্চা। জি।
এটাও 46,000 টাকা। এটাও 46,000। দর্শক এটাও 8 মাসের বাচ্চা, 46,000 টাকা দাম চাচ্ছে। তো পরের বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন? এটা 7 মাস বয়স। এটা 7 মাস বয়স না? জি। এটার দামটা কেমন চাচ্ছেন? খুবই ভালো বাচ্চা। মানে এটাও 46,000 টাকা। এটাও 46,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পরের বাচ্চাটা, এটাও 46,000 ভাই। এটাও 46,000 টাকা। জি। মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা। দর্শক এগুলোই কয়েকদিন গেলে অনেক দামি একটা গরু হয়ে যাবে। দাঁড়ান ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটাও 46,000 টাকা। এটাও 46,000 টাকা ভাই। বয়সটা কতদিন যেন বলতেছিলেন? 7 মাস। 7 মাস। জি। 46,000 টাকা। জি। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা তো বকন বাচ্চাটা। এটা হইলে যাই বকন বাচ্চাটা 46,000 দাম। শাহিয়াল বকন। জি, শাহিওয়াল বকন। মানে লটের সাথে। জি। এটাও 46,000 টাকা চাচ্ছে দর্শক। পাশেরটা এটাও 46 দাম। সার, জি। শাহিয়াল সার। জি। বয়সটা কেমন এটার? এটাও 7 মাসের বাচ্চা। 7 মাসের বাচ্চা। জি। 46,000 টাকা দাম চাচ্ছেন। জি ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এটাও 7 মাসের বাচ্চা। পরের বাচ্চাটা? পরের বাচ্চাটা 46,000 টাকা দাম ভাই। পরের বাচ্চাটাও 46,000 টাকা, শাহিওয়াল। জি, শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, দরদাম করতে পারবে তো? হালকা সামান্য একটু ছাড় আছে ভাই। আমি কতগুলো দাম চাই না, বাচ্চা দেখেন অনেক লোক এই বাচ্চাই 60-62 রেট দেয়। আচ্ছা আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে নিতে পারবে কিছুটা। জি। তো আজকের পর্ব তো এখানেই শেষ। পর্ব তো শেষ হয় না, গরু তো আরো ধরেন আছে দেখেন না বাকি। আসলে কিন্তু এত গরু তো আর দেখানোর আমার খেয়াল সম্ভব হচ্ছে না ভাই। অনেক সময়ের একটা ব্যাপার জি স্যাপার ভাই। আছে। নেন বাচ্চা নেন। আর যারা নেবে যোগাযোগটা কিভাবে করবে? আমি আপনাদেরকে বলি, যার প্রতিবেদন 2-4-5 মাসে নাই, এদের কাছে আপনারা কোনো ফোনও দেবেন না, কথাও বলবেন না। ওর গরুও নাই, বাছুরও নাই, আপনি টাটকা বললে দিন। আপনি আপনি যার প্রতিবেদন প্রতি সপ্তাহে ছাড়ে, আমি আজকে একটা প্রতিবেদন ছাড়বো, কালকে একটা ছাড়বো। আমার কাছে কত গরু আজকে আছে, যার 6 মাস আগে 5 মাস আগে লোকের গরুতে প্রতিবেদন দিয়ে এদের কাছে ফোন দিয়া ওই আপনারা টাকা পয়সা দিয়া হস্তনস্ত হচ্ছেন, কিছুই নাই। ডাইরেক্ট কথা বলতে এদের কিছুই নাই, গরু বাছুর। লোকের গরু ছবি দেখাই গমুক সমুক। আর আমার গরুর যদি কোনো লোক আপনাদেরকে ছবি মারে, ওর কাছে আমার গরু কেনা বেচা না করাই ভালো। আচ্ছা আচ্ছা, সুন্দর তথ্য দিলেন দর্শকদেরকে। কথাটা আর আপনার বুঝলেন? খামারটা তো একেবারে হাটের সাথে। জি। আচ্ছা আচ্ছা, যোগাযোগ কিন্তু করে হাটের নিতে সাথে, পারবে। কিন্তু তবু আপনাদের আবার একটু কথা বলি, আপনারা কি করেন, 10টা গরু কেনেন, কিনে 5,000 টাকা বানা দেন, নেব 3 দিন পর। 3 দিন পর বলতেছেন কিন্তু গরু আমি নিতে পারছি না, সেই টাকা কিন্তু আমি ব্যাক দেবো না। কেন দেবো না? আমি 10টা গরু কিনেছি, 5,000 বানা দিয়েছেন, গরু আছে আমার কাছে 1 সপ্তাহ 10 দিন, তাই এই গরু আমার টাকাটাও বন্ধ, ক্যাশটাও আমার বন্ধ। গরু আবার খাবারও খাচ্ছে। গরু খাবার খাচ্ছে, 10টা গরু কিছু লোকের একটা দরকার হচ্ছে না ভাই বলেন। হুম। কিন্তু আপনারা দেখে শুনে কেনা বেচা করেন, কিন্তু কোনো চক্রান্তে পড়ার দরকার নাই। আপনি আমার সাথে সরাসরি কথা বলবেন, লাগলে সরাসরি আইসা গরু নেবেন, দরকার বিধে আপনার এখান থেকে বাড়িতে আমার পৌঁছানোর দায়িত্ব আমার। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, অনেকগুলো গরু দেখালেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।